শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটা ক্লাস দেব আপনাদের। আমাদের কাছে যে সার্কিটটি আছে এটা হচ্ছে এসি ইনভার্টার সার্কিট, অর্থাৎ এসির একটা সার্কিট। তো এই সার্কিটের প্রবলেম হচ্ছে যে মোটর আসতে করে, অর্থাৎ মোটর স্লো করলে তো এসি কাজ করবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগে সার্কিটটা আমরা দেখব। সার্কিটে দুটি আইজিবিটি ইউজ করা হয়েছে এবং এই সার্কিটে দুটি মোটর চালানো হয়। একটা আইজিবিটি এখান থেকে একটি মোটর এবং এখান থেকে একটি মোটর ইউজ করা হয়েছে। দুটি আইজিবিটি ইউজ করা হয়েছে, দুটি আইজিবিটিতে দুটি মোটর চালায়। সেক্ষেত্রে আমাদের প্রবলেম অনুযায়ী কিন্তু আমরা কাজ করবো। আমরা প্রথমে যেটা করবো সেটা হচ্ছে আমরা প্রথম থেকে আইজিবিটি ভালো আছে কিনা, আইজিবিটি ভালো আছে কিনার জন্য আমরা মিটার দিয়ে চেক করবো আইজিবিটিটা। আমরা কাজ করে আপনারা দেখবেন ইনশাল্লাহ। আমরা আইজিবিটি চেক করার জন্য মিটার অবশ্যই ডায়োড সিলেক্ট করবো। ডায়োড সিলেক্ট করার পরে এখানে হচ্ছে আইজিবিটির নেগেটিভ ভোল্টেজ হচ্ছে এই পিন থেকে পজিটিভ ভোল্টেজ হচ্ছে। এখানে আইজিবিটি চেক করার জন্য নেগেটিভে মিটারের পজিটিভ নেগেটিভ করতে হবে। আমরা দেখব। ঠিক আছে, ঠিক আছে, আইজিবিটি আমাদের আইজিবিটি ভালো আছে, শর্ট নাই। পরে আইজিবিটি আমরা দেখব। আমাদের আইজিবিটি দুটো ভালো আছে। আইজিবিটি কিভাবে চেক করি? তো আমরা প্রত্যেকটা পার্ট, যেহেতু আমাদের মোটর চলে, আমাদের আইজিবিটি ভালো আছে। আইজিবিটি ভালো আছে, মোটর চলবে না। তো এখন আমরা দেখবো যে মোটর কেন আসতে ঘুরে। আসতে ঘোরার একটা কারণ হচ্ছে যে আইজিবিটির গেটে যদি সিগন্যাল পুরোপুরি না পায় তাহলে আসতে ঘুরতে পারে। আমরা আইজিবিটির গেটে আমরা রেজিস্টারগুলো দেখবো, রেজিস্টার ওপেন হয়ে গেছে কিনা। নতুন রেজিস্টার ওপেন হয়ে যাবে, সিগন্যাল মিস করবে, আর সিগন্যাল মিস করলে আমাদের মতো আসতে পারবে না। রেজিস্টার চেক করার জন্য মিটার আমাদের সিলেক্ট করতে হবে। আমরা একটা করে রেজিস্টার করছি। আমাদের 0 গেটের সব রেজিস্টারগুলো আমরা চেক করবো। 100 রেজিস্টার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 10 রেজিস্টার, ঠিক আছে। 4.7 রেজিস্টার, যেহেতু প্যারালাল আছে কম দেখাইবে, ঠিক আছে। 4.7 যেহেতু রেজিস্টার প্যারালাল আছে এজন্য আমাদের দেখাইবে, ঠিক আছে।
সুন্দরভাবে সোল্ডারিং করে দেবো। কারণ গেটের পিন যদি আপনার কন্ট্যাক্ট না পায় তাহলে আমাদের এই সমস্যা হতে পারে। আমরা যদি গেট সুন্দরভাবে সোল্ডারিং করে দেবো, কিন্তু পার্টস ভালো আছে, না হওয়ার কোনো কারণ নেই। যদি এখন হচ্ছে আমাদের আসতে আইজিবিটির গেট সুন্দরভাবে সোল্ডারিং করে গেটের আইজিবিটির গেটের সবগুলো পিন আমরা সুন্দরভাবে সোল্ডারিং করবো। আইজিবিটির গেটের যে রেজিস্টারগুলো আছে সব রেজিস্টারগুলো আমরা সোল্ডারিং করবো। এভাবে আমরা আইজিবিটির গেটে যে রেজিস্টার সব পার্টসগুলো আমরা সুন্দরভাবে সোল্ডারিং করে দেবো। যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে আইজিবিটির গেটের যে পার্টসগুলো আছে সবগুলো ভালো দেখাচ্ছে, আইজিবিটির একটা গেট পিন যদি আমাদের কন্ট্যাক্ট না পায় তাহলে কিন্তু আমাদের এই প্রবলেমটা হতে পারে। সেক্ষেত্রে এভাবেই আমরা প্রত্যেকটা আইজিবিটির গেট